Hello everyone, Assalamu alaikum. Welcome back to online English class. My dear student, how are you all? Hope you are fine. I am Mansura, English teacher. Today I want to discuss question number 10. Complete the passage using suitable connectors and you have 5 marks. So it is very easy to get 5 marks. Let's have a look the text. None can deny the importance of tree plantation. So tree plantation হচ্ছে বৃক্ষরোপণ. None can deny, কেউ অস্বীকার করতে পারবে না the importance of tree plantation, যে বৃক্ষরোপণের যে গুরুত্ব এটা কেউ অস্বীকার করতে পারবে না. Since our lives on earth inevitably depend on it, যে আমাদের যে জীবন সেটা কি, যে আর্থ পৃথিবীতে inevitably হচ্ছে যে অপরিহার্যভাবে ডিপেন্ড অন নির্ভর করে on it, যে এই যে গাছের উপর নির্ভর করে. তো তোমরা জানো যে গাছ কিন্তু কি করে, অক্সিজেন ত্যাগ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর আমরা কি কার্বন ডাইঅক্সাইড নিঃশ্বাসের সাথে ছেড়ে দিই আর অক্সিজেন নিঃশ্বাসের সাথে গ্রহণ করি. তো আমাদের কিন্তু বেস্ট ফ্রেন্ড কিন্তু ট্রি, গাছ কিন্তু আমাদের আসলে প্রকৃত বন্ধু. বাট ইট ইজ এ ম্যাটার অফ সরো that we are cutting down trees indiscriminately. কিন্তু এটা হচ্ছে দুঃখের বিষয় বা পরিতাপের বিষয় that we are cutting down trees indiscriminately. নির্বিচারে আমরা কিন্তু গাছ কেটে ফেলি. Unless trees are planted soon, our country will turn into desert and there will be an adverse change in the climate. Unless বলতে বোঝানো হয়েছে যতক্ষণ না পর্যন্ত trees are planted, যে গাছ যদি আমরা রোপণ না করি soon, অতি শীঘ্রই our country will turn into desert, তাহলে আমাদের দেশ কি হবে, যে মরুভূমিতে পরিণত হয়ে যাবে. and এবং there will be an adverse change in the climate, যে জলবায়ুতে একটি বিরূপ চেঞ্জ হবে, যে চেঞ্জটা আসলে আমাদের জন্য কোনো মতেই ভালো হবে না. So we should plant more and more trees for our own sake. যে অর্থাৎ আমরা অবশ্যই প্লান্ট হচ্ছে রোপণ করব মোর অ্যান্ড মোর, যে বেশি বেশি করে ট্রিজ গাছ ফর আওয়ার ওন সেক, যে আমাদের জন্যই, যে আমাদের প্রয়োজনে. ফর আওয়ার ওন সেক বলতে বোঝানো হয় আমাদের নিজেদের প্রয়োজনে আমরা বেশি বেশি গাছ রোপণ করব. তো এটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং কানেক্টরগুলো ইজি ছিল, যে কারণের জন্য এখানে সিন্স বসানো হয়েছে এবং বিপরীতমুখী যখন কথা হয়েছে তখন কিন্তু বাট বসেছে. আনলেস নেগেটিভ অর্থ মিনিং করেছে, অ্যান্ড দেন অ্যান্ড যুক্ত হয়েছে দুটি সেন্টেন্সকে আমরা যখন যুক্ত করি অ্যান্ড দিয়ে, অ্যান্ড সো সুতরাং পরিশেষে বলা যায় যেরকম আমরা সোটা ব্যবহার করেছি. আরেকটা ব্যাপার হচ্ছে এই প্যাসেজটা আসলেই খুবই সুন্দর, তোমরা লক্ষ্য করে দেখো. আসলেই ট্রি প্ল্যান্টেশন ইজ ইম্পর্টেন্ট ইন আওয়ার কান্ট্রি, বিকজ আমরা যে সুন্দর এবং সুশোভিত যে সবুজ শস্য শ্যামলা যে দেশটা আমাদের বাংলাদেশ, এবং এই বাংলাদেশে যদি নির্বিচারে গাছ কাটা হয় তাহলে একদিন সত্যি সত্যি মরুভূমিতে পরিণত হবে এই দেশ, এবং প্রাকৃতিক বিপর্যয় কোনোভাবেই ঠেকানো যাবে না. ধন্যবাদ সবাইকে. Thank you very much. If you like this video and if you want more videos from this channel, subscribe this channel. Allah Hafiz. Hello viewers, if you like this video then like, comment, share, subscribe for more videos.